ধীর শান্ত মানুষ যেমন এক এক সময় প্রচণ্ড ক্ষোভে ফেটে পড়তে চায়, ঠিক সেভাবে প্রকৃতিও যেন এক একবার এক এক রূপে প্রকাশ করে তার রুদ্র মূর্তি। খরা, বন্যা, অগ্ন্যুৎপাত, জলোচ্ছ্বাসের মতো ভূমিকম্পও প্রকৃতির একটি ভয়ঙ্কর দুর্যোগ। সহজ কথায় পৃথিবীর কেঁপে ওঠাই হলো ভূমিকম্প। প্রকৃতির রোষতপ্ত এই প্রলয় নাচনে তখন চোখের পলকে নির্মমভাবে শেষ হয়ে যায় সভ্য মানুষের সাজানো বাগান। অকাতরে নষ্ট হয় শত শত প্রাণ ও সম্পত্তি, হাহাকারে ভরে যায় আকাশ বাতাস। ভূমিকম্প সাধারণত কয়েক সেকেন্ড থেকে 1-2 মিনিট স্থায়ী হয়, তবে কিছু কিছু ভূমিকম্প 8 থেকে 10 মিনিটও স্থায়ী হয়। মাঝে মাঝে কম্পন এত দুর্বল হয় যে তা অনুভব করা যায় না, কিন্তু শক্তিশালী ও বিধ্বংসী ভূমিকম্পে ঘরবাড়ি ও ধন সম্পত্তির ব্যাপক ক্ষয়ক্ষতি হয় এবং অসংখ্য প্রাণহানি ঘটে। ভূমিকম্পের মাত্রা নির্ণয়ের জন্য যে যন্ত্র ব্যবহৃত হয় তার নাম রিক্টার স্কেল। এ যাবৎকালে সর্বোচ্চ ভূমিকম্প রেকর্ড করা হয়েছে রিক্টার স্কেলের 9.5 মাত্রার। রিক্টার স্কেলে এককের সীমা 1 থেকে 10 পর্যন্ত। রিক্টার স্কেলে ভূমিকম্পের মাত্রা 5 থেকে 5.99 মাঝারি, 6 থেকে 6.99 তীব্র, 7 থেকে 7.99 ভয়াবহ ও 8-এর উপর অত্যন্ত ভয়াবহ। কিন্তু কি ঘটবে যদি পৃথিবীতে 20 মাত্রার ভূমিকম্প আঘাত হানে? এটি কতটা ক্ষতির কারণ হবে? এটা কি আমাদের গ্রহকে একেবারে টুকরো টুকরো করে ফেলবে? আর এত বড় ভূমিকম্পের কারণই বা কি হতে পারে? প্রিয় দর্শক, বিজ্ঞানতরী চ্যানেলে আপনাকে স্বাগতম। ভিডিওটি ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে রাখবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। 20 মাত্রার ভূমিকম্প কত বড় হবে তা বোঝার জন্য আসুন রিক্টার স্কেলের দিকে একটু নজর দেওয়া যাক। রিক্টার স্কেল হলো একটি লগারিদমিক স্কেল যা ভূমিকম্পের দ্বারা নির্গত শক্তির পরিমাণ নির্ধারণ করে। এই ক্ষেত্রে লগারিদমিকের মানে হলো যে স্কেলে পূর্ণ সংখ্যার মানের মধ্যে নির্গত শক্তির পরিমাণ 31.7 গুণ বৃদ্ধি পায়। উদাহরণস্বরূপ, রিক্টার স্কেলের একটি 2 মাত্রার ভূমিকম্প একটি 1 মাত্রার ভূমিকম্পের তুলনায় 32 গুণ অধিক শক্তিশালী, এবং একটি 3 মাত্রার ভূমিকম্প একটি 1 মাত্রার ভূমিকম্পের চেয়ে 1000 গুণ বেশি শক্তিশালী। তাহলে 20 মাত্রার ভূমিকম্প কতটা ভয়ানক হতে পারে? এত বড় মাপের ভূমিকম্পের জন্য সঠিকভাবে প্রস্তুতি নিতে হলে আমাদের বুঝতে হবে সাধারণভাবে ভূমিকম্প কী এবং এর উৎপত্তির কারণ কী। ভূমিকম্প হলো কম্পন যা পৃথিবীর ভূত্বকের মধ্য দিয়ে ভ্রমণ করে। এগুলি আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত এবং পৃথিবীতে গ্রহাণুর আঘাতের মতো ঘটনাগুলির কারণে ঘটতে পারে। তবে টেকটনিক প্লেটের নড়াচড়া সাধারণত ভূমিকম্পের অন্যতম প্রধান কারণ। এই প্লেটগুলি যা পৃথিবীর ভূত্বক তৈরি করে, তবে যেখানে এরা একে অপরের সাথে মুখোমুখি বা নড়াচড়া করে তা রূপান্তর সীমানা নামে পরিচিত। যখন প্লেটগুলি অন্যদিকে চলে যায় তখন তারা পৃথিবীর ভূত্বকের মধ্যে বিচ্ছেদ ঘটাতে পারে, যাকে ফল্ট লাইন বলে। এখানেই সবচেয়ে বেশি ভূমিকম্প সংগঠিত হয়, যেখানে প্লেটগুলি একে অপরকে শক্তভাবে একসাথে ধাক্কা দেওয়ার সাথে সাথে প্রচণ্ড ঘর্ষণ তৈরি করে, এবং ঘর্ষণের মাত্রা যদি যথেষ্ট থাকে তবে তারা একসাথে আটকে যেতে পারে এবং নড়াচড়া বন্ধ করতে পারে। কিন্তু পৃথিবীর শক্তিগুলি তাদের বিরুদ্ধে ধাক্কা দিতে থাকবে এবং দমিত শক্তি এবং চাপ বৃদ্ধি করবে। যখন এই চাপ যথেষ্ট পরিমাণে তৈরি হয় তখন এটি টেকটনিক প্লেটের ঘর্ষণকে কাটিয়ে উঠবে এবং এর ফলে একটি তীব্র এবং আকস্মিক পরিবর্তন হবে টেকটনিক প্লেটের অবস্থানের। এর ফলে সৃষ্ট কম্পনকেই আমরা ভূমিকম্প বলে জানি। আর এই ফল্ট লাইন যত লম্বা হবে ভূমিকম্পের মাত্রা তত বেশি হবে। তাহলে 20 মাত্রার ভূমিকম্পের জন্য কতটুকু লম্বা ফল্ট লাইনের প্রয়োজন হবে? আচ্ছা, ধরে নেওয়া যাক
একটি 10.5 মাত্রার ভূমিকম্প তৈরি করতে প্রায় 80,000 কিলোমিটার ফল্ট লাইনের প্রয়োজন হয়। কিন্তু আমরা জানি যে পৃথিবীর পরিধি মাত্র 40,075 কিলোমিটার। সুতরাং এটা অনেকটা অসম্ভব হবে। তাই এসব বিবেচনা করে একটি 20 মাত্রার ভূমিকম্প বেশ অসম্ভব বলেই মনে হয়। তাই চিন্তার কিছু নেই। কিন্তু না, এসব ছাড়া 20 মাত্রার ভূমিকম্প ঘটাতে পারে পৃথিবীতে একটি বিশাল গ্রহাণুর আছড়ে পড়ার কারণে। হতে পারে এত বড় একটি ভূমিকম্প আমাদের অতীত অভিজ্ঞতার যে কোনো ভূমিকম্পের চেয়ে অনেক বেশি দীর্ঘস্থায়ী হবে, যার ফলে আপনি কমপক্ষে 5 মিনিটের মতো কম্পন অনুভব করবেন এবং আফটার শক কয়েক ঘন্টা ধরে চলতে থাকবে। সুনামি এবং আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত ঘটতে শুরু করবে এবং আরও ভূমিকম্পের সূত্রপাত ঘটাবে। অর্থাৎ আক্ষরিক অর্থে পুরো বিশ্বই তখন ভেঙে পড়বে। ভূমিকম্পের এই শক্তিকে গ্রহটিকে ধ্বংস করার জন্য মহাকর্ষীয় বাধাই শক্তি বা দ্য গ্র্যাভিটেশনাল বাইন্ডিং এনার্জি নামক কিছু অতিক্রম করতে হবে, যা একটি গোলাকার এবং অভিন্ন বস্তুকে মাধ্যাকর্ষণ শক্তির প্রভাবে একত্রে রাখার জন্য ন্যূনতম মান নির্দেশ করে। এখন আমরা এখানে এই নির্দিষ্ট মানগুলিতে প্রবেশ করব না, কারণ আমরা এই জিনিসগুলিকে আর জটিল করতে চাই না। একটি 20 মাত্রার ভূমিকম্প দ্য গ্র্যাভিটেশনাল বাইন্ডিং এনার্জি বা মহাকর্ষীয় বাধাই শক্তিকে অতিক্রম করতে এবং আমাদের গ্রহকে ধ্বংস করার জন্য প্রয়োজনীয় শক্তির চেয়ে যথেষ্ট বেশি শক্তি উৎপাদন করবে। তবে সুসংবাদটি হলো যে আমরা সম্ভবত বিশাল গ্রহাণুটি আসতে দেখব এবং এর সাথে আসা সমস্ত কিছুর জন্য প্রস্তুত হওয়ার সময় পাব। প্রিয় দর্শক, আপনার কি মনে হয় কি ঘটবে যদি পৃথিবীতে 20 মাত্রার ভূমিকম্প আঘাত হানে? আপনার মতামত কমেন্টে লিখে জানাতে পারেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিন। এমন আরও ভিডিওর জন্য সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনে ক্লিক করে রাখুন। ধন্যবাদ।